तो बंधुरा सबाई के स्वागत जी अपन यूट्यूब चैनल सहज गुरुते। तो आज केनलैन सीटेट अनलाइन क्वेश्चन पेपर नहीं आलोचना करब। क्वेश्चन पेपर जी अपना देखते हाथे रही है 28 जानुरी तारीखे हो जावा परीक्षार प्रश्नपत्र अपना देखते हाथे रही है। ठीक है, तो ये क्वेश्चन पेपर की सल्व हमें डायरेक्ट अपन सम्मुखे एबार सल्व करब। सूतरा अपनारा अवश्य शेष पर्त साथे थकबें। ठीक है भाई, तो 28 जानुरी 23 प्रश्न क्वेश्चन पेपर की आपनारा देखते हैं। तो ये क्वेश्चन बेंगुली की एस सेगुली हमें एक बार अपन देखे दी, जेहेतु मूल क्लस बेंगुली क्लस करब। तो बेंगुली एक पैसेज हमारे एस पैसेज, तो ये पैसेजर क्वेश्चनगुली हमें अलरेडी सल्व कर दिए अपन के। ठीक है, हमारे पार्ट वन देखे नबें। ये पैसेज जो रही है, ये पैसेज और तरपर एक कविता रही, ये पैसेज और कवितार के सबगुली प्रश्न हमें अलरेडी अपन के सल्व कर दिए दीची अलरेडी भाई। पैसेज थे देखते पैसेज और कविता जो रही कविता आर देखा हमारे प्रश्नगुली अनलाइन क्वेश्चन पेपर ये सबगली प्रिभियस जो भिडियो रही से प्रिभियस भिडियोते हमें अलरेडी सल्व कर दिए। जो देखे ना थे तो चैने गए अपना देखे नीते। तो आज के क्वेश्चन पेपर जो पैटागुजी जगह रही है पैटागुजी क्वेश्चन पेपर जिसको बेंगलर पैटागुजी एस 15 मार्क, तो पैटागुजी 15 मार्क नहीं आज की आलोचना करब। सूतरा शेष पर्त देते थकूँ अनलाइन क्वेश्चन पेपर कि पैटागुजी आसे। अपनारा सबाई बोलें जैक कठिन आसे भाई, अनेक मैं कष्ट पाव जाए क्योंकि आसले ना भाई। तो देखो भाषा हलो भाषा कि 106 नम्बर प्रश्न कारेक्ट आंसर कि भाषा हलो। अपनारा तर संगे संगे कमेंट करार चेषा करूँ। तो भाई एक कृत्रिम पद्धति, एक नियम नियंत्रित पद्धति, एक व्याकरणमूलक पद्धति, एम एक पद्धति जैसे नियम रही है। तो ये प्रश्न कारेक्ट आंसर हो नियम नियंत्रित पद्धति। तो तरपे प्रश्न देख, भारतवर्षर विद्यालय भाषा शिक्षा पद्धति की नामे परिचित, एक विद्यालय भाषा शिक्षा की नामे परिचित। तो 107 नम्बर प्रश्न, 107 नम्बर प्रश्न कारेक्ट आंसर है त्रिभाषा नीति, त्रिभाषा नीति नामे परिचित एक विद्यालय भाषा शिक्षा। तो तरपे देख प्रश्न कि बोले, एक शिशु पटना के मुम्बई जाए, एक शिशु पटना के मुम्बई जाए, तर विद्यालय एक भाषा इंग्रेजी और से तर सहपाठी और पार्श्वर्ती एलकार लोके संगे संजुग स्थापन कर मराठी शिखते समर्थ है। से क्य करल, से तर इंग्रेजी भाषा स्कूल भाषा हे एक भाषा इंग्रेजी, से तर सहपाठी सहयोगित से क्य करल मराठी शिखते समर्थ हल। एर सहाज्य तुम्हें कि बुझते पर, उभय भाषा शिखन भाषा ग्रहण दक्षता, इंग्रेजी भाषा शिखन हलो भाषा ग्रहण, मराठी भाषा हलो भाषा शिखन। इंग्रेजी भाषा शिखन हे भाषा शिखन, मराठी भाषा हे भाषा ग्रहण, उभय भाषा हे भाषा शिखन। एट लार्निंग लैंगुएज एंड एक्विजिशन, तो लैंगुएज एंड एक्विजिशन जो टपिक रही है ये टपिक जदि आपनारा देखे ना थकूँ तब अवश्य देखे नीन। तो ये टपिक हमें प्रतिदिन सल्व करते चले अपा अवश्य देखे नबें। तो देखो मराठी भाषा से जी अटोमेटिकली शिखल, अटोमेटिकली शिखल से भाषा ग्रहण, मराठी भाषा तरह से भाषा ग्रहण अटोमेटिकली शिखते एक्वायर्ड, और इंग्रजी भाषा तरह विद्यालय भाषा से शिखते हिखते हे सूतरा से शिकन भाषा शिकन। सूतरा अपशन नम्बर 3 कारेक्ट आंसर। तो शिकन और ग्रहण लैंगुएज लार्निंग एक्विजिशन टपिकटी आपनारा अवश्य कन्सेप्ट क्लस हमें देखे नबें। पिटार तर मातृभाषार भलो पाठक एवं से इंग्रेजी भाषा खूब भालोभावे पढ़ते पारे। पिटार से कि करते पारे मातृभाषा खूब भालो करते पारते पारे, इंग्रेजी भाषा खूब भालो करे पढ़ते पारे। एटी की नामे परिचित, योग्यतार स्थानांतरण, परिचित थेके अपरिचितते जावा, भाषातांत्रिक दक्षता योग्यता ना दक्षता स्थानांतरण। तो 109 नम्बर प्रश्न कारेक्ट आंसर कि होबे आपनारा अवश्य ताड़ाताड़ी कमेंट करुन। तो भाई आपनारा कमेंट करुन। এটি হচ্ছে সে ইংলিশও পারে আবার বাংলাও পারে, সেটি তার দক্ষতার স্থানান্তরকরণ। ঠিক আছে, তাড়াতাড়ি কমেন্ট করলেন, ধন্যবাদ। তারপরে 5 নম্বর প্রশ্ন দেখুন কি এসেছে। সপ্তম শ্রেণীর শিক্ষক আশিস শিক্ষার্থীদের একটি হেয়ালি দিলেন, অর্থাৎ রিডল দিলেন, এবং তাদের 4 জনের একটি দলে ভাগ করলেন। তাদের কি করলেন, 4-4 জন করে এক একটি দলে তাদের ভাগ করলেন। 4 জনের এই দলগুলিতে শিক্ষার্থীরা একটি হেয়ালির সমাধানের জন্য কিভাবে চিন্তা করলো, তা বলে হেয়ালির সমাধান করবে। ঠিক আছে, ঠিক আছে। একটি এই ভাষা শিক্ষণ প্রক্রিয়া কি নামে পরিচিত, নির্দিষ্ট নিয়মাবলী সম্পর্কিত সরব চিন্তন, বাচনে চিন্তন, নির্দিষ্ট নিয়মাবলী সম্পর্কিত সরব বাচন, সমস্যা ভিত্তিক বাচন। এখানে কোয়েশ্চন নম্বর 103-এর কোয়েশ্চন নম্বর 110 রয়েছে আমাদের। तो 110-এর কারেক্ট আনসার কি হবে বলুন তো ভাই।
এটি হচ্ছে নির্দিষ্ট নিয়মাবলী সম্পর্কে স্বরূপ চিহ্ন, থিঙ্ক অ্যালোট প্রোটোকল। তারপরের প্রশ্ন, পাঠ্যপুস্তকের জন্য একটি পাঠ নির্বাচনের ক্ষেত্রে নিচের কোনটি বিষয়ে বিবেচিত হওয়া উচিত? আমরা যে কনসেপ্টের একটা ক্লাস প্রোভাইড করেছি সবগুলি কনসেপ্টের, বা আমরা যে একটা ইবুক তৈরি করেছিলাম সিটেটের বাংলা ফুল প্যাডাগজি, এখানে এই প্রশ্নটি অটোমেটিক্যালি দেওয়া আছে। দেখুন ভাই, আমি প্রশ্নপত্র আমার হাতে এসেছে, তো তার অনেক আগে আমি বইটি পাবলিশ করেছি। এই প্রশ্নটি ডাইরেক্ট এই পাঠ্যপুস্তক যে কনসেপ্ট আছে, পাঠ্যপুস্তক কনসেপ্ট থেকে আমি ডাইরেক্ট টিএলএমের যে টপিক আছে, টিএলএম আপনারা আমাদের টিএলএমের টপিকটি দেখে নেবেন, এখানে এই পার্টটি আপনারা পেয়ে যাবেন, এই ক্লাসটি পেয়ে যাবেন, কারণ পাঠ্যপুস্তক হচ্ছে এটি টিএলএম এবং তার মধ্যে এটি চলে আসছে। তো দেখুন, পাঠ্যপুস্তকের জন্য একটি পাঠ নির্বাচনের ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় হল, পাঠটি অবশ্যই শিক্ষকের জীবন থেকে নেওয়া উচিত, পাঠটি অবশ্যই স্বাভাবিক ভাষায় হবে এবং এটি একটি নির্ভরযোগ্য পাঠ হবে, পাঠটি অবশ্যই সেই দেশের হবে যেখানে শিক্ষার্থীরা বাস করে, পাঠটি অবশ্যই যথোপযুক্ত জীবন পরিবেশ থেকে নেওয়া। কোশ্চেন নম্বর 111 কারেক্ট অ্যান্সার কী হবে আপনারা একটু দেখে নিন তো ভাই। কোশ্চেন নম্বর 111, পাঠটি অবশ্যই স্বাভাবিক ভাষায় হবে, এটি একটি নির্ভরযোগ্য পাঠ হবে, পাঠটা কী হবে, একটি স্বাভাবিক পাঠ হবে এবং এটি একটি নির্ভরযোগ্য পাঠ হতে হবে। তারপর দেখুন তারপরের প্রশ্ন, নিচের কোনটি একটি ধ্রুপদী ভাষা নয়, সংস্কৃত, তামিল, মালায়ালাম এবং হিন্দি? নিচের কোনটি কি বলেছে, বলেছে আমাদের কি ধ্রুপদী ভাষা নয়। কোয়েশ্চেন নম্বর 112, তো ধ্রুপদী ভাষা নয় নিচের কোনটি, এটি হচ্ছে হিন্দি ভাষা একটি ধ্রুপদী ভাষা নয়, এটি একটি রাষ্ট্রভাষা। সংস্কৃত, তামিল, মালায়ালাম সবগুলো হচ্ছে এক একটি ধ্রুপদী ভাষা, তো ধ্রুপদী ভাষা হিন্দি ধ্রুপদী ভাষা নয়। ভাষা সম্পর্কিত জ্ঞান হলো প্রতিবিধানমূলক জ্ঞান, ঘোষণামূলক জ্ঞান, প্রক্রিয়াভিত্তিক জ্ঞান না ভাষার ব্যাকরণ? তো ভাষা সম্পর্কিত জ্ঞান হচ্ছে একটি কি, আপনারা কমেন্ট করুন এখন ভাই। ভাষা সম্পর্কিত জ্ঞান হচ্ছে কি বলুন তো, ভাষা সম্পর্কিত জ্ঞান হচ্ছে ঘোষণামূলক জ্ঞান। আপনার জন্য আমরা একটু টাইম দিই। ভাষার কেন্দ্রীকরণ হলো, অপশন দেখতে পাচ্ছেন, কারেক্ট আনসার কী হবে ভেবে নিন। ভাষার কেন্দ্রীকরণ কী হতে পারে, পাঠ্য বিষয়ে শিখনে ভাষার ভূমিকা উপলব্ধি করা, ভাষা স্বতন্ত্রভাবে পড়তে হয় তা উপলব্ধি করা, ভাষা এবং শিখন পারস্পরিক সম্পর্কযুক্ত তা উপলব্ধি করা, ভাষার সংযোগ স্থাপনের জন্য এবং ধারণার জন্য কোনো ভাষার প্রয়োজন নেই। তো এখানে 114 কারেক্ট আনসার কী হবে দেখে নেওয়া যাক। 114 কারেক্ট আনসার হবে পাঠ্য বিষয়ে শিখনে ভাষার ভূমিকা উপলব্ধি করা, অপশন নম্বর এ হবে কারেক্ট আনসার। তারপর দেখুন পোর্টফোলিও মূল্যায়ন কী, বাহ, পোর্টফোলিও মূল্যায়ন কী, কারেক্ট আনসার কী হতে পারে পোর্টফোলিও মূল্যায়ন? মূল্যায়নের জন্য শিক্ষার্থীদের সমস্ত শিখন ক্রিয়া নথিভুক্ত করা, অপশন নম্বর 4 হবে কারেক্ট আনসার। পোর্টফোলিও মানে কি, মূল্যায়নের জন্য শিক্ষার্থীদের সমগ্র যে সমস্ত আমাদের শিখন ক্রিয়া রয়েছে সবগুলি নথিভুক্ত করার নাম হচ্ছে পোর্টফোলিও। অমনোযোগী শিখন পঠন মানে স্কিমিং, স্কিমিং মানে কি, তো স্কিমিং মানে কী হবে দেখে নেওয়া যাক। পাঠের সামগ্রিক অর্থের জন্য পঠন, বিশেষ তথ্যের জন্য পঠন, সাহিত্যের উদ্দেশ্য বোঝার জন্য পঠন না পাঠ অতিরিক্ত পঠন? কোয়েশ্চেন নম্বর 116, পাঠের সামগ্রিক অর্থ, পাঠের মানে পাঠটিতে কী বলা হয়েছে, এই পাঠটিতে কী বলা হয়েছে, এই সবগুলো জানার জন্য আমাদের যে পঠন এই সবগুলো হচ্ছে কি, অমনোযোগী পঠন, স্কিমিং। তারপর দেখানো যাক, যোগ্যতাভিত্তিক শিক্ষণ শিক্ষার্থীকে যোগ্য করে তোলে, যোগ্যতাভিত্তিক শিক্ষণ শিক্ষার্থীকে যোগ্য করে তোলে, বিষয়বস্তুর নিয়ন্ত্রণের উপর গুরুত্ব দিতে, বিষয়ের বিশেষজ্ঞ হতে, সমাজে এবং কার্যে সক্রিয় ভূমিকা পালন করতে, উচ্চ শতাংশ মান প্রাপ্ত করতে। তো কোয়েশ্চেন নম্বর 12 কারেক্ট আনসার কী হবে, বিষয়বস্তু নিয়ন্ত্রণের উপর গুরুত্ব দিতে, বিষয়বস্তু নিয়ন্ত্রণের উপর গুরুত্ব দিতে, এটি হবে কারেক্ট আনসার। সেগুলো হচ্ছে কিন্তু অনলাইন কোয়েশ্চেন পেপার, অতি সাংঘাতিক কোয়েশ্চেন ভাই, খুব ভালো করে স্টাডি রাখবেন ভাই। অষ্টম শ্রেণীর শিক্ষক রাঘবন শ্রেণীকে 5-5 জনের দলে ভাগ করলেন এবং একটি নির্দিষ্ট বিষয়ভিত্তিক আলোচনায় বলার জন্য একটি চরিত্র এবং বাচনে অধিগৃহীত ভাষা কার্য সম্পাদন করলেন, তিনি কী কাজ করলেন? নির্দিষ্ট নিয়মাবলী সম্পর্কে স্বরূপ চিন্তন, চরিত্রের অভিনয়, নাটকীয়তা না ভাবার? তিনি কী করলেন, অষ্টম শ্রেণীর একজন শিক্ষক 5-5 জনের ছাত্র দিয়ে একটা দল ভাগ করলেন
একটিকে নির্দিষ্ট বিষয়ভিত্তিক আলোচনায় বলার জন্য একটি চরিত্র এবং বাচ্চনে অধিকৃত ভাষা কার্য প্রদান করলেন। তাদেরকে বললেন যে তোমরা পাঁচ চারজন গ্রুপ একটি চরিত্র গঠন করো এবং একটি সেখানে তোমরা কথোপকথন বলো, সেখানে তোমরা আলোচনা করো। এই যে কাজ করলেন এই কাজটি কি নামে পরিচিত? কোয়েশ্চেন নাম্বার 13। এটি হচ্ছে চরিত্রের অভিনয়। ডাইরেক্ট কোয়েশনে লেখা আছে দেখুন, একটা চরিত্র এবং বাচনে অধিগৃহীত করলেন, মানে কি করলেন, তোমরা এক একটি চরিত্র করো এবং সেখানে বাচন করো, মানে কি সেখানে তোমরা অঙ্গভঙ্গি করে দেখাও, অর্থাৎ চরিত্রের অভিনয় হবে, এখানে কারেক্ট আনসার। তারপর আমরা দেখছি, একজন শিক্ষক তার শ্রেণীকে এমনভাবে পরিচালনা করলেন যে লিখন ক্লাসে শ্রেণীতে শিক্ষার্থীরা পয়েন্টগুলো সংক্ষেপে লিখে নিল, পরিলেখ বা আউটলাইন তৈরি করলো, প্রথম খসড়াটি লিখলো আর সেটাও আরও ভালো করে লিখলো এবং লিখনের চূড়ান্ত খসড়াটি লিখলো। শিক্ষক এখানে কোন পদ্ধতিটি গ্রহণ করলেন? একজন শিক্ষক কী করলেন, এমনভাবে পরিচালনা করলেন যে শিক্ষার্থীরা কী করলো, পয়েন্টগুলো সংক্ষেপে লিখতে পারলো, পরিলেখও করতে পারলো, প্রথম খসড়াটাও তৈরি করলো, ড্রাফট যেটা বলে তৈরি করলো, আর ড্রাফটও খুব ভালো করে তৈরি করলো এবং লিখনের চূড়ান্ত খসড়াটিও লিখলো এবং ফাইনালি যেটা ড্রাফট সেটাও সে তৈরি করতে পারলো। এখানে শিক্ষক যে পদ্ধতি গ্রহণ করেছিলেন, এখানে কোন পদ্ধতি গ্রহণ করেছিলেন? কোয়েশ্চেন নাম্বার 14, কারেক্ট আনসার কী হতে পারে? লিখনের পদ্ধতি আবেদন, যেহেতু সেখানে লিখনের কথা বলা হচ্ছে, সুতরাং লিখনের যে পদ্ধতি, কোন পদ্ধতি লিখতে হয় সেটা শিক্ষক ভালো করে বুঝিয়ে দিয়েছিলেন। তো তারপরে দেখুন, উচ্চারণ শিখনের জন্য কোন পদ্ধতিটি অধিক সক্রিয়? তো অনলাইন কোয়েশ্চেন পেপার যতগুলি রয়েছে, এই কোয়েশ্চেন পেপারটি হচ্ছে আমাদের 28 জানুয়ারি 2023 হয়ে যাওয়া প্রশ্নপত্র, 28 জানুয়ারি 2023। তো অন্য যে সকল কোয়েশ্চেন পেপার আমাদের অনলাইনে হয়েছিল, সবগুলি কোয়েশ্চেন অনলাইন পেপার আমি আপনাদের সলভ করে দেবো আমার এই চ্যানেলে। সুতরাং আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং যদি পুরান হয়ে থাকেন সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব যারা আছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন, ঠিক আছে, যাতে করে সবাই এই প্রিভিয়াস ইয়ার অনলাইন কোয়েশ্চেন পেপারগুলো সলভ করতে পারে, তাদের যথেষ্ট সাহায্য হয় ক্লাসগুলো কমপ্লিট করতে, ঠিক আছে। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে? উচ্চারণ শিক্ষণের জন্য কোন পদ্ধতি অধিক সক্রিয়? উচ্চারণ শিখার জন্য কোনটি কারেক্ট আনসার হবে? উচ্চারণ শিখানোর জন্য বৈসাদৃশ্যমূলক জুড়ের শব্দের বিশেষ আলোচনা, জুড়া শব্দ, জুড়া শব্দগুলি আমরা যখন তাদের সঙ্গে প্রোনাউন্সিয়েশনে যখন আলোচনা করবো, বর্ণনা করবো, তখন তাদের উচ্চারণ শিখনের ক্ষেত্রে খুব ভালো হবে। তো তারপর আমাদের ল্যাঙ্গুয়েজ 2 চলে আসলো, ল্যাঙ্গুয়েজ 2 আমাদের হিন্দি রয়েছিলো এই কোয়েশ্চেন পেপারে, সুতরাং এটি আমরা দেখতে যাব না। তো আজকের ক্লাসে এখানে বিদায় নিলাম, তো পরবর্তী ক্লাসে আবার অন্য একটি প্রিভিয়াস ইয়ার অনলাইন কোয়েশ্চেন পেপার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।